প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 5 একদম 100% অথেন্টিক এবং অফিশিয়াল একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে 1800 টাকা এবং এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স 3 বছর এবং এই কিবোর্ড মাউসটি কিন্তু এই প্যাকেজের সাথে ভিউয়ার্স সম্পূর্ণ ফ্রি রাখা হয়েছে। ম্যাক্সিমাম র‍্যামের ওয়ারেন্টি আসলে 3 বছর থাকে, কিন্তু এই র‍্যামটির আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স আপনি লাইফ টাইম। 5টা 8GB ফ্যান দিয়ে 5টা মানে উপরে দুইটা নিচে তিনটা 5টা 8GB ফ্যান দিয়ে এই কেসিংটি এনবিমিটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন আপনি 3 বছর, তাও আবার ইনস্ট্যান্ট। এটা প্রোডাক্টটি কুরিয়ার সার্ভিসে বসে আপনি দেখে নেওয়ারও সুযোগ আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল পাওয়ারল্যান্ড ভিডিও, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, এই পিসি বিল্ডটি করেছি যাদের বাজেট মনিটর সহ থাকবে 30,000 টাকা কিংবা 30,000 টাকার আশেপাশে, কিংবা মনিটর ছাড়া বাজেট 25 থেকে 26,000 টাকা। এই পিসি বিল্ডটি তাদের জন্য। এই পিসি বিল্ডটিতে আমরা প্রসেসর হিসেবে রেখেছি ভিউয়ার্স Ryzen 5 2400G 4 কোর 8 থ্রেডের একটি প্রসেসর। এই প্রসেসরটি দিয়ে যারা আসলে ফ্রি ফায়ার খেলেন, গেমিং যারা করেন, ভিডিও এডিটিং যারা করেন, স্মুথলি করতে পারবেন এই পিসি বিল্ডটিতে এবং অফিসিয়াল সব ধরনের কাজ তো করতে পারবেনই। ভিউয়ার্স, কোনো রকম টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 5 2400G একটা প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই প্রসেসরটি হচ্ছে 4 কোর 8 থ্রেডের একটি প্রসেসর, 3.60 GHz স্পিড আপ টু 3.90 GHz স্পিড, একদম ইনটেকলি একটা বক্স প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই প্রসেসরটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স আপনি 3 বছর এবং এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 8,600 টাকা এবং এটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 3 বছর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি MSI ব্র্যান্ডের 520A Pro একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডে রাখার এই মাদারবোর্ডে রাখা হয়েছে পিসি বিল্ডের সাথে একদম 100% অথেন্টিক এবং অফিসিয়াল একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। রাইজনের আপনি 2400, 3400, 5600, 4600 এবং রাইজনের 5700 যে কোনো ধরনের প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে এবং বায়োসটাও কিন্তু বায়োসটা আপডেট হওয়ার কারণে কিন্তু আপনি 5700 পর্যন্ত প্রসেসর আপনি খুব অনায়াসে আপডেট করা ছাড়াই আপনি ব্যবহার করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি একদম অফিসিয়ালি একটি মাদারবোর্ড থাকবে এবং এই মাদারবোর্ডটিতে আপনি র্যাম স্লট পেয়ে যাচ্ছেন দুটি, যেটাতে DDR4 র্যাম সাপোর্টেড 4488 16 16 দুগুণী 32GB পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন এবং রাইজনের যে প্রসেসরগুলো বললাম আপনি সবগুলি প্রসেসর সাপোর্টেড এবং BGA পোর্ট এবং HDMI পোর্ট এবং NVMe স্লট তো থাকছে এই মাদারবোর্ডটির। এবং মাদারবোর্ডটির প্রাইস ভিউয়ার্স আগের থেকে কিন্তু অনেক প্রাইসটা কমে আসছে। এই পিসি বিল্ডের সাথে আমরা এই মাদারবোর্ডটি দিয়েছি মাত্র 7,800 টাকা এবং এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স 3 বছর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র‍্যাম হিসেবে রেখেছি কিং স্পেস ব্র্যান্ডের DDR4 2666 MHz এর লাইফ টাইম ওয়ারেন্টি একটা র‍্যাম থাকবে এই পিসি বিল্ডের সাথে। যারা আসলে মার্কেটে অনেক র‍্যাম আছে, হাইপারএক্স, রামাস্ট্রা, স্পিড, অনেক র‍্যাম আছে, এগুলো ম্যাক্সিমাম র‍্যামের ওয়ারেন্টি আসলে 3 বছর থাকে, কিন্তু এই র‍্যামটির আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স আপনি লাইফ টাইম এবং এটার প্রাইস থাকবে হচ্ছে 2300 টাকা অনলি এবং এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকছে হচ্ছে লাইফ টাইম। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা SSD স্টোরেজ হিসেবে রেখেছি NVMe রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এটা হচ্ছে কিং স্পেস ব্র্যান্ডের থাকবে NVMe এই পিসি বিল্ডের সাথে। এটা হচ্ছে 128GB NVMe রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। এই NVMe-টার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন আপনি 3 বছর, তাও আবার ইনস্ট্যান্ট। এটার প্রাইস থাকবে হচ্ছে 1850 টাকা, যদিও এটার এটার MRP রেট দেওয়া আছে হচ্ছে 2050 টাকা, কিন্তু আমরা এই পিসি বিল্ডের সাথে প্রাইস করেছি অনলি 1850 টাকা। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন পাওয়ারল্যান্ড ভিডিও চ্যানেল, আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আসলে আমরা কিবোর্ড এবং মাউসটি রেখেছি বান্ডা ব্র্যান্ডের লাইটিং কম্বো কিবোর্ড মাউস এবং এই কিবোর্ড মাউসটি কিন্তু এই প্যাকেজের সাথে ভিউয়ার্স সম্পূর্ণ ফ্রি রাখা হয়েছে। যাদের আসলে বাজেট কম, 30,000 টাকার নিচে মনিটর সহ একটা বিল করবেন, তারা কিন্তু এই পিসি বিলটি নিতে পারেন। 30,000 টাকা বলতে 29,700 টাকা 800 টাকা এরকম একটা প্রাইস আসবে এবং এই কিবোর্ডটা রাখা হয়েছে সম্পূর্ণ ফ্রি এবং এই কিবোর্ডেরও অফিসিয়ালি কোনো ওয়ারেন্টি না থাকলে কিন্তু চেকিং ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনি 3 মাস। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কেসিং হিসেবে রেখেছি OBO ব্র্যান্ডের F919W মডেলের একটি কেসিং থাকবে এই পিসি বিল্ডের সাথে। কেসিংটা হচ্ছে অ্যাকুরিয়ামের মতো দেখতে সিস্টেমের কেসিং, এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে দুটি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং উপরে USB 3 পোর্ট এবং USB 2 পোর্ট তো পাচ্ছেনই এবং সামনে পাচ্ছেন টেম্পার গ্লাস, সাইডেও পাচ্ছেন টেম্পার গ্লাস এবং 8GB ফ্যান পাচ্ছেন 5টা, উপরে 2টা এবং হচ্ছে 6টা এবং নিচে থাকছে আরো 3টা 8GB ফ্যান। 5টা 8GB ফ্যান দিয়ে 5টা মানে উপরে 2টা নিচে 3টা 5টা 8GB ফ্যান দিয়ে এই কেসিংটির প্রাইস রাখা হয়েছে ভিউয়ার্স 3800 টাকা এবং যে কোনো ধরনের মাদারবোর্ড বিল্ডের জন্য এই কেসিংটি সুইটেবল হবে বলে আমি আশা করি এবং এই কেসিংটির আসলে কোনো নরমালি কোনো কেসিংয়ের আসলে কোনো ওয়ারেন্টি থাকে না। কেসিংয়ের পাশাপাশি চলে আসি আমরা পাওয়ার সাপ্লাইতে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি এটা হচ্ছে OBO ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই
যদিও এটা গায়ে লেখা আছে আপনার 450 ওয়াট, এটা জেনুইনলি পেয়ে যাবেন হচ্ছে আপনি 350 ওয়াট। এই প্যাকেজ কিংবা আরও অন্য যে প্যাকেজগুলি আছে এটা চালানোর জন্য এনাফ এই পাওয়ার সাপ্লাইটি দিয়ে। এই পাওয়ার সাপ্লাইটির অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স আপনি 2 বছর, এটার প্রাইস থাকবে হচ্ছে 1400 টাকা অনলি। বেস্ট টোটাল সেট আপ মোটর ছাড়া কিন্তু কিবোর্ড মাউস ফ্রি দিয়ে এই টোটাল পিসি বিল্ডের প্রাইস আসবে হচ্ছে আপনার 24,000, এই পিসি বিল্ডের প্রাইস আসবে হচ্ছে 25,500 টাকা। যাদের বাজেট 30,000 টাকার নিচে 19 ইঞ্চি সহ একটা মনিটর বিল করবেন, এই মনিটরটি কিন্তু নিতে পারেন। এই মনিটরটি এই প্যাকেজের পাশেই আমরা একটা দেখতে পাচ্ছেন মনিটর রেখেছি, গিগাসনিক ব্র্যান্ডের 19 ইঞ্চি এটি মনিটর। এই মনিটরটিতে আপনার বিজিএ পোর্টের পাশাপাশি আপনি এইচডিএমআই পোর্টও পেয়ে যাচ্ছেন। 60 হার্টজের একটি মনিটর এবং যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। এবং এই মনিটরটির ভিউয়ার্স অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনি 1 বছর। মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে 4,200 টাকা, অর্থাৎ 25,500 টাকা, 4,200 টাকা, 29,700 টাকা হলেই কিন্তু রাইজনের একটা পিসি আপনার টোটাল সেট আপ কমপ্লিট হচ্ছে। এবং এই পিসি বিলটা আসলে কারা নেবেন? যারা আসলে ভিডিও এডিটিং করেন, যেহেতু ভেগা 11 গ্রাফিক্স, যেহেতু আমরা এটাই পিসিটিতে আমরা 8GB র্যাম রেখেছি, আপনি প্রায় 4GBর উপরে গ্রাফিক্স পাবেন। যদি বাজেট আরও আপনার 2,000 থেকে 2,200 টাকা বেশি থাকে, অবশ্যই আপনি আরও 2,200 টাকা অ্যাড করে কিন্তু একটা র্যাম অ্যাড করে নেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি গ্রাফিক্সটা অনেক ভালো পাবেন। ভিডিও এডিটিং ক্ষেত্রে রেন্ডারিংয়ের সময় খুবই অল্প সময় নেবে এই প্রসেসরটি দিয়ে এই পিসি বিলটার সাথে। ভিউয়ার্স এই ছিল আজকে আমাদের পিসি বিলটি যদি ভালো লাগে অবশ্যই সরাসরি চাইলে আপনি আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, সুবাস্তু আর্কেট, আইসিটি ভবন, লিফট নাম্বার 1 এ উঠে আসতে আপনাকে লেভেল 8 এ। শপ নাম্বার হচ্ছে 846-47-48। সেখানে আসলে পেয়ে যাবেন আমাকে। এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, এই পিসি বিলটার ক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস 3টা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে 24 ঘন্টার ভিতরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি কুরিয়ার সার্ভিসে বসে আপনি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স আর যদি সুযোগ হয়, যাদের বলবো সুযোগ হয়, তারা কিন্তু সরাসরি চাইলে আপনি আমাদের শপটি ভিজিট করতে পারেন। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।